আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য 2 টন প্যানাসোনিক ইনভার্টার প্লাস ইকোনাভি একটি এয়ার কন্ডিশন নিয়ে আসলাম। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট অরিজিনালটাই আছে, একদম ফ্রেশ কন্ডিশনে। আমি ইনডোরটা দেখাই আপনাদের, ইনডোরটা দেখেন একদম ফ্রেশ আছে। আমরা প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করে এরপর আমরা পলি দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা পলি দিয়ে সুন্দরভাবে র্যাপিং করে রেখেছি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাদের প্রয়োজন হয় তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এই যে আমি এই পাশটাও দেখাচ্ছি, দেখেন এই যে আউটডোরটা দেখেন একদম ফ্রেশ আছে, এবং এই পাশটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন একদম ফ্রেশ, কন্ডেন্সারগুলি একদম ফ্রেশ আছে। তো যাদের প্রয়োজন এসিটি তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সূত্রপুর মুরগিটোলা মোচরে, এবং স্ক্রিনে আমাদের নাম্বারও দেওয়া আছে। আপনারা চাইলে নাম্বারও সরাসরি কল দিয়ে আমাদের দোকানে চলে আসতে পারেন। তো এসিটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে ইচ্ছে চেক করে, প্রয়োজনে এসি খুলে যেভাবে ইচ্ছে চেক করে যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যে এখানে দেখেন ইকোনাভি লেখা আছে, ইকোনাভি। এই যে এখানে ইনভার্টার, অরিজিনাল রিমোটও আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।